বন্ধুরা আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে ওয়েলকাম। দিনটি ছিল মঙ্গলবার সত্যি স্মরণীয় আমাদের কাছে। এরকম বৃষ্টি জীবনে প্রথম দেখলাম, আর 2 বছর এই জায়গায় এসে ফার্স্ট টাইম জল জমতেও দেখলাম। যাই হোক, তাও কাজে বেরোনোর তাগিদে মা সকাল সকাল আমার শ্রেণী যেমনভাবে ফল কেটে দেয় তাই করলো। আমিও বসলাম চিয়া সিড আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে। তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। মায়ের মাঝে কাজে বেরিয়েছিল, তবে এত জল জমতে সানি মাকে নিয়ে ফিরে চলে এলো। আমিও রান্না করে ঝটপট রেডি হয়ে পড়েছিলাম বেরিয়ে। মাঝ রাস্তায় তো গাড়ি বন্ধ হয়ে গেল, তো সানিকে বললাম তুমি চলে যাও, আমি অটো করে যাব। কিন্তু তারপরে আগে গিয়ে দেখলাম অটো তো চলছে না, না বাস চলছে আমাদের এই জায়গাটায়। তাই অফিস থেকে বললো বাড়ি ফিরে যেতে। আর আমি যতদূর এগোচ্ছিলাম আমার হাঁটুর অবধি জল যাচ্ছিলো, তাই জন্যই প্যান্টটা অতটা ভিজে গেছে। মন্দিরের কাছাকাছি এসে দেখলাম বেদির কাছাকাছি প্রায় জল চলে এসেছে, মাও এসেছেন, আর এই অবস্থা এখন। যাই হোক, তারপর দুপুরে লাঞ্চের পালা। আমার ইচ্ছা ছিল খিচুড়ি খাবো, তবে মা আর সানি খেলো না, ওদের জন্য ওইটা আর আমার জন্য খিচুড়ি বানালাম দিন এমনি।